আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে একটা কাজ নিয়ে আসলাম। কাজটা হলো Huawei Y9 2018। এই যে সেটটা, এই সেটটা আমার এক পাশের দোকানদার ভাই সেটটা দিছে। তাই এটা সমস্যা ছিল, কাস্টমারে তারা দিছে যে চার্জিং ফুট লাগানোর জন্য। এই যে চার্জিং ফুট লাগানো হয়েছে, এই চার্জিং ফুট লাগাইছে। লাগানোর পর আরও একবার, এই দুইবার আরেকবার লাগাই দিছে, তখন ঠিক ছিল। এইবার লাগাইছে, সমস্যা করে যে এইটা যদি মনে করেন এই যে চার্জার প্লাগ ইন করে, চার্জার প্লাগ ইন করলে চার্জারের বাতিটা বন্ধ হয়ে যায়। তাই বন্ধ হয়ে যায়, ব্যাপক দাপাদাপি করছে ভাই আমার। তারপর চার্জিং পুরোটা চেঞ্জ করছে, বুঝছে এই জায়গায় কোনো সমস্যা। তারপরে তার আর এক ভাই আছে পাশের, যে বলে তুমি জায়গাতে গরম হয়ে যায়, তাই তোমার এই জায়গাতে কোনো সমস্যা হয়েছে, তাই তুমি এই জায়গার এটা চেঞ্জ করো। তাই এইটারে তুমি এই জায়গাটা হেডসিং থাকে, এই হেডসিং টেপটা সে উঠেছে জায়গার থেকে। উড়ানোর পর কোনো গরম টরম হয় না। কিন্তু তারপর আমার কাছে নিয়ে আসতে দেখেন এই কাজ করা, নিয়ে আসার পর আমি তারে বলি যে ভাই সবই ঠিক আছে, এটা আমি আগে দেখতে হবে, তারপর এটা কী সমস্যা। তারপর আমি এখন চেক করে দোকান বের চেক করলাম। চেক করার পর দেখি যে এই জায়গায় কোনো প্রবলেম নয়, প্রবলেম হচ্ছে এই জায়গায়, এই চার্জিং এই জায়গায় সমস্যা। তাহলে আমি এই যে হেডসিং টিপটা আছে, এই হেডসিং টিপটা আগে আমি তুলবো, তারপরে দেখি কি অবস্থা। প্রিয় ভাই ও বন্ধুরা, আমি তো একদম নতুন একজন ইউটিউবার, তাই আমার কথাবার্তা অনেক ভুল হয়, আর আমি তো সুন্দর গুছিয়ে কথা বলতে পারি না ভাইয়া। তাই এই জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আমার কথাবার্তা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, আমি আপনাদের কাছে ক্ষমা চাই। তাই কাজটা দেখেন করি। বাইরে এই দেখেন আমার বোর্ডের সাথে আর এই যে পিনটা, এটা আমি কানেক্ট করলাম। কানেক্ট করে এখন আমার এই যে দেখেন চার্জার, এই যে চার্জার ভাই, এই যে চার্জারটা, এই যে চার্জার সাদা কেবল দেখবেন, এই সাদা কেবলটা আমি এই জায়গায় প্রবেশ করব। এই যে আমার চার্জারের কেবল, তা আমি এটা এখন প্রবেশ করব। দেখবেন ওই যে লক্ষ্য রাখবেন যে এই যে এই আপনার মনে করেন চার্জারটা বাতিটা বন্ধ হয়ে যায়। দেখেন ভাই, এই দেখেন এই বন্ধ হয়ে গেছে। আবার খুলি, এই দেখেন আবার অন হয়ে গেছে। তাহলে এটা এই যে আমি কোনো বন্ধ হয়ে গেছে, কিন্তু আমি এই জায়গা থেকে খুলে দেখি যে সমস্যাটা কোন জায়গায়। দেখেন এই রেবন ঠিক আছে, এই রেবনটা ঠিক আছে, আর চার্জিং পোর্ট লাগানো ঠিক আছে। কিন্তু সমস্যা হয়েছে যে আপনার এই মাদারবোর্ডের সমস্যা। তাই এখন এই সমস্যাটা সলভ করার চেষ্টা করব। এই হেডসিং টিনটা যে আমি তুললাম, তাই একটু ঠান্ডা হোক, তারপরে কাজ করি। খুব গরম। ঠান্ডা হইল খুলবো, আর একটু ঠান্ডা দরকার আছে। সেটটা কিন্তু রানিং, শুধু এটা ঢুকলে সমস্যা হয়, আর সেট রানিং আছে। তাই একটু ঠান্ডা করি। প্রিয় বন্ধুরা, দেখবো এতে কোনো শর্ট আছে কিনা।
মেশিনটা ডাইরেক্ট রেঞ্জে রাখবো। ডাইরেক্ট রেঞ্জে রাখার পর বিট দেবে আমার বিট। আমি যে সমস্যার জন্য এই এটা খুললাম, এই হেডসিংটা খুলছিলাম, এই চার্জিং ডায়োড, এই জায়গায় কোনো শর্ট আছে কিনা। এটা একটা ফিউজ। বন্ধুরা এই জায়গায় সব পার্টস ভালো আছে আলহামদুলিল্লাহ। তো হইলে আমার সমস্যাটা কোন জায়গায় হতে পারে, আমি অনেক সব জিনিসই ঘাইটে ঘুইটে দেখলাম যে এই জায়গায় সমস্যা না, সমস্যা এক জায়গায়, সেটা হলো এই চার্জিং পুটের যে পুটটা লাগাইছে ওই পুটটার সমস্যা। দেখেন। আর প্রিয় বন্ধু এটা কথা না বললেই নয়, যেমন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহ জাগাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর দয়া করে একটু বেল বাটনটা বাজিয়ে দেবেন যে নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। কাজটা দেখেন, এই যে চার্জিং পুট ভাই আমার চার্জিং পুট লাগাইছে, তাই এইটা হচ্ছে মাইনাস আর এইটা হচ্ছে প্লাস। তো দেখেন ভোল্টেজটা কীরকমের দেখাইতেছে। এই ভোল্টেজ সেট করলাম, ডিসি ভোল্টেজ এখন এই আমি ভোল্টেজটা মেপে দেখাবো আমার ভোল্টেজ কীরকমের কাজ করে। এই দেখেন প্লাস দিলাম, এই দেখেন প্লাস যে অপশনটা এটা বডির সাথে এখন প্লাস হয়ে গেছে, আর এই প্লাস তাইলে এই দেখেন প্লাস বডি হয়ে গেছে আর বডি প্লাস হয়ে গেছে। এই জন্য আপনার চার্জিং পোর্টের এই কেবল এই বোর্ডের সাথে মনে করেন এই কেবলটা লাগাইলে আপনার মনে করেন তাই শর্ট হয়ে যায়। হ্যাঁ, এই যে আমার গরম হইতে কিন্তু আমি এখন দেখি কোনো পার্টসই গরম হয় না, তাই আমি এখন অনেক সময় ধরে এটাকে আমি একটু ভালো করে দেখলাম যে কি সমস্যাটা, কোন জায়গায় সমস্যা। আমার রানিং সেট এটা ঢুকাইলে এরকম হয়, সে শুধু এই পুটটাই লাগাইছে। তাইলে এখন আমি এই পুটটা তুলবো, তারপর দেখি। এই চার্জিং পোর্টটা তুললাম, তাই আমি একটা কাজ করব, এটাকে আমি একটা চার্জিং পোর্ট নিব, নেওয়ার পর এই জায়গায় জাম্পার দিয়ে কাজটা করব যে আমার কাজটা হয় কিনা। প্রিয় ভাইরা আমি একটা পোর্ট নিলাম,
তাই এটা লাগানো পুটটা। তাই এই পুটটা সমস্যা হয়েছে যে আপনার এই যে প্লাস, এই প্লাস আর এটার প্লাস হয়েছে যে এই, তাহলে এই প্লাস এই পুটটা যদি প্লাসে যদি এই এই প্লাসটা যদি এই পাশে হইতো তাহলে প্লাসে তাহলে ধরতো এটা তো বোর্ডের সাথে কানেক্ট হচ্ছে, এই জন্য মনে করেন আমার পুরো সমস্যা। আর আমি যে পুটটা নিচ্ছি এটার প্লাস হচ্ছে এই প্লাসের সাথে অ্যাডজাস্ট, এই দেখেন এই প্লাসের সাথে প্লাস, আর এইটার যে এই পুটের প্লাসটা ছিল মাইনাসের সাথে, এই জন্য ইউএসবি ঢুকাইলে মনে করেন আপনার যে বন্ধ হয়ে যেত। চার্জিং ইউএসবি ঢুকাইলো আর এই যে কানেক্ট করলো, কারণ ওই মাইনাস প্লাস এই প্লাসটা মাইনাস হয়ে যেতে আর বডি হয়ে যেতে প্লাস, এই জন্য মনে করেন আপনার বন্ধ হয়ে যেতে। তাই আশা করি আলহামদুলিল্লাহ, আমি চাইছিলাম যে আমার কাছে পুট নাই বিদে এই জন্য পুট দিয়ে আলাদাভাবে লাইন টেনে দেখাবো না, আলহামদুলিল্লাহ পুট আছে। এখন আমি ডাইরেক্টলি পুটটা লাগাবো, দেখি কি হয়। কাজ করার ক্ষেত্রে আপনার যেরকম সুবিধা ওরকমই করবেন, কোনো কাজ করবেন অস্তে ধীরে, আলহামদুলিল্লাহ সাকসেস হতে পারবেন। বুঝে শুনে পুট লাগাবেন, আর যে পুট এটার সাথে আছে এই যে পুটটা লাগালাম এই কোয়ালিটির পুটই লাগাবেন, অন্য কোনো পুট লাগাইলে এরকম সমস্যা মোকাবেলা করতে হবে দাদা। আর যদি আমার কাজটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে দেবেন যে নিত্য নতুন ভিডিও আপনাদের পাশে চলে যায়। আর ছোট ভাই হিসেবে আপনাদের পাশে আমাকে রাখেন। লাগানো শেষ, তো এখন এটা আমি একটু সুন্দর করে লাগাবো যে আমার ঝামেলা না হয়। শেষ, এখন চার্জারটা ঢোকাবো, তারপরে দেখি যে আমার যে বডির সাথে যে প্লাসটা ছিল এটা এখন ঠিক আছে কিনা। চার্জার প্লাগ ইন করলাম, এই টেনে রাখা আছে। এখন আমি ভোল্টেজটা একটু মাপবো, এই মাইনাস আর এই প্লাস, দেখেন আলহামদুলিল্লাহ এখন মাইনাসের জায়গায় মাইনাস, প্লাসের জায়গায় প্লাস। তাই এই জায়গায় দেখেন এই মাইনাস আর প্লাস, এই সমস্যার জন্য শুধু এই পোর্টটার জন্যই আপনার যত ঝামেলা। তাই আলহামদুলিল্লাহ এখন আমি চার্জারের সাথে কানেক্ট থাকবে, আর এখন সেটার সাথে কানেক্ট করবো, দেখবো যে বাতিটা বন্ধ হয় কিনা। জায়গাটা থাক, বিসমিল্লাহ কানেক্ট করলাম। আলহামদুলিল্লাহ
বাতি বন্ধ হয় নাই। প্রিয় বন্ধুরা আপনারা দেখেন, দেখি আমার এই জায়গায় ভোল্টেজ আছে কিনা। প্রিয় বন্ধুরা এই যে ভোল্টেজ শো করে, ভোল্টেজ আছে এই যে, তাই আপনাদেরও দেখাই আমি। এই যে চার্জার প্লাগ ইন করা আছে, এখন আমি দেখবো যে আমার এই জায়গায় ভোল্টেজটা আসে কিনা। দেখেন আমার প্লাস মাইনাস আর প্লাস দেখবো ভোল্টেজ আছে কিনা। আলহামদুলিল্লাহ এই দেখেন এই ভোল্টেজ দেখাইতেছে, এই দেখেন ফুল ভোল্টেজ। আমার 300 এখন চার্জ হবে, তাই দেখে আপনার প্রিয় বন্ধুরা এই যে চার্জারটা লাগানো আছে, আপনাদের দেখাইছি চার্জারটা বন্ধ। এই যে প্লাগ ইন করলে এই আমি আবার এই আমার চার্জারটা ঢুকিয়ে দিচ্ছি, দেখেন বন্ধ হয় কিনা। আলহামদুলিল্লাহ বন্ধ হয় না, তাহলে বোঝা গেল আমার কাজটা আমি সাকসেস করতে পারলাম। তাই এখন আমি আপনাদের সাথে বডির সাথে কানেক্ট করে দেখাবো যে আমার সমস্যার সমাধান হয়েছে কিনা। বডি আর এই যে কানেক্ট করাই আছে, কোনো সমস্যা নাই। তাহলে এখন আমি শুধু কানেক্ট করব। প্রিয় বন্ধুরা কানেক্ট করতেছি, দেখেন ব্যাটারিটা এই কমপ্লিট। এখন আমি একটু অন করে দেখাবো যে সেটটা আলহামদুলিল্লাহ এই দেখেন এই চার্জ নাই। দেখেন সেটা চার্জ নাই, কিন্তু এই চার্জার লোগো আসে। তাহলে আমি আবার চার্জার কেবলটা ঢুকাবো। এই যে আমার চার্জার কেবল, দেখেন কি অবস্থা। বিসমিল্লাহ, চার্জার কেবল আলহামদুলিল্লাহ দেখেন চার্জার যে লোগোটা আসলো। এই যে দেখেন চার্জার লোগো আসলো, এই জায়গায় রাখলাম, দেখি কি অবস্থা হয়। এই দেখেন চার্জার লোগো। আমার লাইটটা একটু বন্ধ করে দিই, তারপর দেখাইতেছি। দেখেন 0%, এই আলহামদুলিল্লাহ 1% এসে গেল। এই চার্জ নিতেছে, এই যে লাল বাতি জ্বলে, এই যে চার্জ নিতেছে। দেখেন 1% উঠে গেল। তা প্রিয় বন্ধুরা কাজটা যদি আমার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ করবেন যে নিত্য নতুন সুন্দর সুন্দর কাজ দিতে পারি। আর ভাই রমজান মাস, কাজের খুব চাপ, করতে পারি না। এই ভাই রোজা থাকি, 12টা বাজে গেছে এখন, তাই কাজটা শেষ। আমার জন্য সবাই দোয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।